A very good win, you know, to start off the tournament. You know, first game we were under pressure, and then in the last 10 overs, you know, we bounced back. But like I said, you know, every game is a tough game. It's how you, you know, at the end of it, how you balance things out in your batting and bowling department. And I thought we did an excellent job. Yeah, if you look at that first game, it was a tough game. You're used to big crowds, maybe obviously the crowds are much bigger, but this 25,000 or it's like more than 25,000 also. How big a difference are they? Because it's almost 100% partisan, making a lot of noise. We're used to noise. And let there be 100%. Who cares? You know, when you play at that level, you're immune to all that. You know, you can use it to your advantage as well. So, you know, you can use it to your advantage. You know, you're more G'd up when you get out there. And you want to show that you can play under pressure. See, pitches are not in our hands. I was asked before the start of the tournament that you're going to get a green track. I said, so be it. So whatever track is on offer tomorrow, we're ready to play. Our job is to go and play in whatever conditions we are offered. Because you realize very quickly that there's not one team playing there. Four teams have to play on that surface. So it's fair play. Problem. Oh, I'll have to sit here for 10 hours if I have to tell you all that. All I can say is since then we are the number one team in the world in T20 cricket. It's been a gradual process, but it's been a very enjoyable one. And let's hope we show that kind of cricket in the final as well tomorrow. अरे मैं पेपर वेपर नहीं पढ़ता हूँ यार. आप लोग पेपर पढ़ो, हम लोग जाके खेलते हैं क्रिकेट. अगर उनका मैं पढ़ने का आदत नहीं है मैच के टाइम पे. आप पढ़ो, आप सोचो जो लिखा है, मेक योर ओन असेसमेंट्स ऑन दैट. आवर जॉब इज टू गेट आउट देयर एंड प्ले क्रिकेट. I don't like to single out any player. You know, when the team is doing well, let's speak about the Indian cricket team. That's more important. This is not a game of individuals. It's a game of a team that goes out and plays. As you just treat it as another game, you know, why think it's a final? You know, you got to approach every game like you've approached in this tournament. For us, every game is a knockout, and we've approached it in that fashion. And we'll approach tomorrow's game in no different manner. Teams are very good in this tournament. You know, you have your ups and your downs. You know, last year Sri Lanka was the world champion. So you can never discount teams in the subcontinent. You know, you get a phase where you'll be up, and there's a phase where. Thank you. How do you see this battle against India, which they have beaten you in the league match? No, this is another match. Obviously, it's final. The flavor is different, but we take it as a different match. Like, you know, we just want to play our best cricket. That we have been playing last three matches. Hopefully, we'll keep it going. Uh-huh.
Look, Sri Lanka is the last Asian champion and World Cup champion in T20, so we can't say like that. Yes, maybe they are not up to the mark in this tournament, but they are always been a good side, even Pakistan. And I feel that we play better cricket than what we have been playing last two, three months before. That's what I'm going to. Obviously, we have every chance to go there, but I think that though we have been playing, still we can change, improve so many things, especially in T20 cricket. So we are looking forward for that, not just want to be the Asian power and that sort of things. Any more questions in English? Okay, we'll move on to Bangladesh. Biggest match chilo amar 2015 quarter final ta, still I believe. Obviously one of the biggest match kalke oboshoi, kintu jodi compare kori ami bolbo eta aro boro chilo, karon 50 overs cricket ebong the same time a World Cup quarter final, so eta ashole ektu beshi boro chilo. না, এগুলো আসলে আমাদের চিন্তা করার বিষয় না। সো আমরা যেটা প্ল্যানিং করতে পারি, বিং এজ এ প্রফেশনাল প্লেয়ার আমাদের উচিত এখন থেকেই ম্যাচ নিয়ে পরিকল্পনা করা উচিত, এবং আমরা সেটাই চাচ্ছি এবং করছি, এবং ছেলেরা যতদূর সম্ভব নর্মাল থাকার চেষ্টা করছে। কারণ টুর্নামেন্টের শুরুতে আমি একটা কথা বলেছিলাম যে আমরা আসলে এখানে অবশ্যই চ্যাম্পিয়ন দল হিসাবে ছিলাম না টুর্নামেন্টের শুরুতে। আমরা চেয়েছিলাম যে আমরা যেটা খেলছিলাম এশিয়া কাপের আগে সেই খেলাটা যেন আমরা ওইভাবে না খেলে ইমপ্রুভ করি। সো গ্রাফটা অনেক ভালো এবং সেই জন্য আমরা কিছু ম্যাচ জিতেছি, বাট ডাজেন্ট মিন যে আমরা অনেক বড় দল হয়ে গেছি। আমরা যেভাবে ইমপ্রুভ করছি সেভাবে ইমপ্রুভ করতে থাকলে আমরা ভালো খেলতে পারবো, এবং আমাদের ফোকাসটা আসলে ওই দিকে। প্রথমটা হচ্ছে যে দেখেন, ইন্ডিয়ার ব্যাটিং অর্ডার নিয়ে কোনো প্রশ্নই যাই যে তাদের টপ অর্ডার প্রায় ছয়জন ওয়ার্ল্ড ক্লাস, স্পেশালি অথবা ওয়ান ডে টি-20 বোথ ক্রিকেট, ইভেন টেস্ট ক্রিকেটও অনেকেই আছে। সো এখানে কোনো ডাউটই নেই যে ওদেরকে আপনি পার্টিকুলার কোনো জায়গায় আটকাতে চাবেন এরকম সুযোগ নাই। আপনাকে ফ্রম ফার্স্ট ওভার টু 20th ওভার পর্যন্ত ভালো বোলিং করতে হবে। হ্যাঁ, ওরা অবশ্যই চার্জ করবে, বাট যত মিনিমাইজ করা যায় সেটাই আমাদের খুব চেষ্টা করতে হবে। সুতরাং আমি স্পেসিফিক কোনো জায়গায় তাকিয়ে নেই, তবে অবশ্যই এই ধরনের ফরম্যাটে যেটা হয় প্রথম ছয় ওভার বা লাস্টের দিকে সবচেয়ে বেশি ড্যামেজগুলো হয়, সো এইদিকে একটু ফোকাস বেশি থাকতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে দর্শক ক্রাউড, দেখেন আমাদের ক্রিকেটের সব থেকে বড়ো স্ট্রেংথ ছিল আমাদের ক্রাউড সবসময়ের জন্য এখনও। সো ওনারা না থাকলে অবশ্যই আমরা এতটা ইন্সপায়ার হইতাম না, আর আমাদের ক্রিকেট এই পর্যন্ত আসার পেছনে আমাদের সে জনসাধারণের অনেক মানে অনেক স্যাক্রিফাইসও আছে। সো আমি মনে করি যে এটা আমাদের জন্য দারুণ একটা সুযোগও, যদি আমরা ভালো খেলতে পারি ভালো কিছু করতে পারি তো অবশ্যই সবাইও খুশি হবে। সো আমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি এটা। না, আসলে আবেগ থাকাটা খুবই স্বাভাবিক, কারণ
আমরা তো সবসময় এরকম সুযোগ পাইও না, সো আরও দেশের মাটিতে খেলা হচ্ছে, সো এটা খুবই নর্মাল, নিয়ন্ত্রণ করাটাও কঠিন। আর হ্যাঁ, উনি যেটা বলেছেন ওনাদের জন্য হয়তো বা 8-10টা ম্যাচের মতো না, এটা খুবই সহজ, কারণ আসলে ইন্ডিয়া এই ধরনের টুর্নামেন্ট বা এই ধরনের অনেক আগে অনেকবারই ওনারা খেলেছে এই টাইপের, মানে বিগ হাইপ ম্যাচগুলো অনেক খেলেছে, সো ইন্ডিয়ার জন্য যতটা সহজ আমাদের জন্য হয়তো বা ততটা সহজ না, বাট আমরা চেষ্টা করছি আমাদের মানে যত নর্মাল থাকা যায় নর্মাল থেকে ক্রিকেটটা খেলতে। ওরকম সিচুয়েশন হইলে আশা করি বেটার হবে, কিন্তু আমি বলতে পারবো না যে 4 বছর আগে আমরা ওই সেই ফাইনাল গিয়েছি বলে এই বছর আমরা চ্যাম্পিয়ন হবো, ওই সমীকরণে যাওয়াটা কঠিন। বাট ম্যাচের সিচুয়েশন যদি ওরকম হয়, দেখেন লাস্ট ম্যাচেও আগের ওয়ার্ল্ড কাপ আগের এশিয়া কাপের ফাইনালের মতো সিচুয়েশন হয়েছিল, বাট আমরা ওই প্রেশারটা নিতে পেরেছি। সো আমি মনে করি ওইরকম সিচুয়েশন হইলে আমরা হয়তো বা আমরা আগের 4 বছর আগে যেটা করেছি তার থেকে হয়তো বা কিছুটা হলেও ভালো করতে পারবো। বাট এগেইন T20 খেলা আমি আমার আমি পুরো বিশ্বাস করি যে অন ইয়র ডে। ম্যাচ যদিও দুইটা দুই পর্বে, মেলবোর্নে আপনি বললেন আপনার বিগেস্ট ম্যাচ ছিল, সেটা সামহাও হয়নি, এবার হোমে ডিফারেন্ট কন্ডিশন এবং সবকিছু অনুকূল, আসলে ভারতকে হারানো একদম রিয়ালিস্টিক চান্স কতটুকু এবং আপনার কি মনে হয়? সেইবার পারিনি, এইবারও কিন্তু রবি লিগের ফার্স্ট ম্যাচে বাংলাদেশ পারেনি, আসলে শক্তি সামর্থ্যের কথা না, আপনার কোন জায়গাটা মনে হয় যে আমরা ডেভেলপ করেছি, আমাদের সম্ভাবনা আগের চেয়ে বেশি কিনা, এবং যদি বেশি থাকে আপনি যদি ওই দিকে ওই জায়গাগুলো তাকান, শক্তি জায়গাগুলো দেখেন, আমাদের ইয়াং প্লেয়ার অনেকগুলা এসেছে, যারা এখন শুধু এসেছে বা তাদের আপনি পটেনশিয়াল আছে তাই না, তারা তাদের যে পটেনশিয়ালটা আছে তারা সেটাকে ইউজ করতে পারছে, উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট। সো আমাদের শক্তির জায়গাগুলো এইগুলাই, যারা আছে তারা খুব ভালো খেলছে। আর আপনি যেটা বললেন ইন্ডিয়া বাংলাদেশের ফাইনাল ম্যাচ, অবশ্যই কিন্তু এখানে ক্লিয়ারলি ইন্ডিয়া ফেভারিট, এটা খুবই সবাই জানে, সো এখানে আলাদা করে চিন্তা করার কোনো সুযোগ নেই। আমরা যেটা করতে পারি যে আমরা অ্যাজ এ টিম হিসাবেই খেলছি, হ্যাঁ আমাদের হয়তো বা দুই একজন সিঙ্গেল হ্যান্ডেড প্লেয়ার ওরকম নাই যে আমরা অ্যাটলিস্ট T20 আমরা ওরকমভাবে এখনও গড়ে উঠতে পারিনি যে সিঙ্গেল হ্যান্ডেড ম্যাচ জিতিয়ে দেবে। আমরা লাস্ট দুইটা ম্যাচ জিতেছি, দেখেন আমরা অ্যাজ টিম হিসেবে খেলেছি, সো অবভিয়াসলি এই মুহূর্তে আমাদের টিম ইউনিটিটা খুব ভালো আছে এবং আমরা সেটাকেই রাখতে চাই। আর আর অবশ্যই আমরা খুব ভালো সুযোগ আছে, আপনি যেটা বললেন, হ্যাঁ আমাদের ভালো সুযোগ আছে, সব কিছুই আমাদের ফেভারে আছে, যেমন দর্শক বলেন, মাঠ বলেন, ড্রেসিং রুম বলেন, সব কিছু আমাদের ফেভারে। বাট ক্রিকেটে আমি মনে করি না এটাই শেষ কথা, কারণ আপনাকে সব কিছু ফেভারে থাকলেই যে আপনার দিন হবে এরকম কিছু না। আমি স্টিল আগে দুইটা ম্যাচের মধ্যেও তাকিয়ে আছি যে আমরা স্টার্ট ভালো করছি এবং ফিনিশটা ভালো করতে পারলে সুযোগ আছে। পরশুদিন আপনি ইন্ডিয়া চলে যাচ্ছেন ওয়ার্ল্ড কাপ খেলার জন্য, তার আগে তো কিছু মানসিক প্রস্তুতি থাকে, তো অনেক প্রস্তুতি থাকে, আপনার ফাইনালের আগে একটা মানসিক একটা বড় পজিশনে যাওয়ার একটা প্রস্তুতি, সেটাই আপনার প্রভাব ফেলছে ফাইনালে। আর কিছু যে আপনার টিমে অনেক ইয়াং প্লেয়ার আছে, একটা জিনিস একটু কঠিন হয়, এটা খুবই স্বাভাবিক, কারণ আপনার আমরা যখন আমাদের সুযোগ নাই, আমাদের সুযোগ তো ওরকম নাই, কারণ যদি এমন হইতো যে 6 তারিখে পরে 8 তারিখে যেতাম তাহলে হয়তো একটা দিন ওই চিন্তাটা বাদ রাখতে পারতাম, ওই একদিনে গুছিয়ে নেওয়ার সুযোগ ছিল, তো আমাদের দুইটা চিন্তাই করতে হচ্ছে। আর আসলে এটা ভালো হয়েছে যেন ইয়াং প্লেয়ার যারা আছে তাদের ক্যারিয়ারের শুরুতে এরকম জিনিসে পড়া, মানে তারা এখন থেকেই গড়ে উঠতে পারবে, মেন্টালিটি তাদের ওরকমভাবে তৈরি হবে যে প্রফেশনাল প্লেয়ারদের জীবনটা এরকমই হবে। Thank you.
তাহলে অফিসে যাই কথা হবে দুজনই চুলকায়
নষ্ট